কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আজকে আমরা নিয়ে এসেছি জোরডাইয়ের একটি নতুন প্রোডাক্ট, যের নাম হচ্ছে জোরডাই Z8 আলট্রা প্রো। আজকে আমরা এটি আনবক্স করব এবং জানবো এর ফিচারগুলো কি আছে। এটিতে থাকছে 2.2 ইঞ্চির একটি আইপিএস ডিসপ্লে, সাথে থাকছে 420 mAh এর ব্যাটারি। আপনারা এর থেকে আশা করি 5 থেকে 6 দিনের ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। বক্সটি খুললেই আমরা প্রথমে পেয়ে যাচ্ছি আমাদের ম্যানুয়াল কার্ড। এরপরে দেখতে পাচ্ছি আমাদের স্ট্র্যাপ, যেটি আসলে একটি ব্লুইশ ব্ল্যাক। প্যাকেটে ব্ল্যাক লেখা আছে, তবে এটি একটু হালকা ব্লুইশ। তারপর দেখতে পাচ্ছি আমাদের ওয়াচ, যা অত্যন্ত সুন্দর, আমরা দেখতেই পাচ্ছি। দেন এসে যাচ্ছে আমাদের চার্জার, যেটি একটি ওয়্যারলেস ডিভাইস। আপনারা 3 থেকে 4 ঘন্টা চার্জ দিলেই এই ওয়াচটি সম্পূর্ণ চার্জ হয়ে যাবে। এছাড়া এতে থাকছে IP68 ওয়াটার রেজিস্ট্যান্স। আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম সবাইকে।